ওয়েলকাম এভরিওয়ান। আজকে আমরা 85 1.2 এল এর আনবক্সিং করব। আর আমি হলো হাসানুজ্জামান সানি ফ্রম ওয়েডিং শ্যাডোজ। আমি ওয়েডিং শ্যাডোজের চিফ ফটোগ্রাফার হিসেবে আছি। আর এই লেন্সটা অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে কিনবো, কিন্তু এটার অনেক রিভিউ আছে যেটা নেগেটিভ অ্যাকচুয়ালি। সেটা হলো এই লেন্সটা খুবই স্লো, এটার ফোকাসিং প্রবলেম, 1.2 ডেপথ অফ ফিল্ড, ব্লা ব্লা ব্লা। বাট অ্যাকচুয়ালি এন্ড অফ দ্য ডে এই লেন্সটাই সব প্রফেশনালের সবচেয়ে থেকে ফেভারিট লেন্স। কারণ হলো 85 1.2 এই জিনিসটা পুরো ওয়ার্ল্ডে অটো ফোকাসের আর কোনো কোম্পানি এই টেকনোলজি এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। সো ক্যাননের 85 1.2 এল মার্ক টু এটা হলো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য বেস্ট পোর্ট্রেট লেন্স। আর অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত মানে এই সিমিলার টাইপের এরকম লাক্সারি গ্লাস ফুল প্রফেশনাল এরকম কিছু বানাতে পারেনি। তো আমরা এখন আনবক্সিংটা করব, দেন এটার কিছু ফিচার শেয়ার করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা বাংলাদেশের অন্য কোনো জায়গায় যেমন এরকম ফুল সিল প্যাক পাওয়া যায় না। অনেক সময় গ্রে মার্কেট, ইউজড, রিফারবিশড এরকম প্রোডাক্ট সেল করে থাকে। এটা হলো পুরা ক্যানন অথরাইজ প্রোডাক্ট, ফুল সিল করা। মানে এমন না যে এখানে হলো বক্স খুলে তারপর এয়ারপোর্টে অনেকভাবে আনে, আমি শিওর না অ্যাকচুয়ালি ওরকম কোনো কিছু করে না। ফার্স্টে এখানে আছে হলো ইউজার ম্যানুয়াল, যেটা অ্যাকচুয়ালি খুবই বোরিং করা। এটা থেকে ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে যেগুলো দেখা খুবই ইন্টারেস্টিং। সো আমরা এটা নিয়ে কথা বলবো না। তারপর এখানে খুব ভালো কুশনিং করা আছে ফোম দিয়ে, যাতে এটা সেফ থাকে, কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়। এখানে হলো এলপি সিরিজের পাউচ, যেটা হেল্পফুল মাঝে মাঝে ক্যারি করা। এরপর হলো ক্যানন লিমিটেড ওয়ারেন্টি কার্ড, যেটা শুধুমাত্র অথরাইজ ওয়ারেন্টি হিসেবে থাকে, যেটা হলো এখানে 2 ইয়ার লিমিটেড ওয়ারেন্টি আছে ক্যানন ওয়ারেন্টি কার্ড। এরপর হলো এটার সাথে হুড, অরিজিনাল হুড। আর এই হুডটা অন্য হুডগুলোর মতো না, খুবই ভালো একটা হুড, যেটা হলো স্কুইচ করা লাগে না, মানে এটা জাস্ট প্রেস করলেই হলো লেগে যায়, ডিফারেন্ট। আর প্লাস এটা খুবই প্রোটেক্টিভ একটা জিনিস। যেমন আমার লেন্সে এই ফিল্টার কোনো কিছু ভালো লাগে না, কারণ ফিল্টার দিলে ওইখানে 30% ইমেজ কোয়ালিটি অনেক সময় লেস হয়ে যায়। যদিও B+W এর খুব সুন্দর মাল্টি কোটিং ফিল্টার পাওয়া যায়, তবুও আমি মনে করি এটা ওয়েল প্রোটেক্ট করতে পারে, যেটার জন্য ফিল্টার দরকার হয় না। তারপর এক একজনের প্রেফারেন্স এক এক রকম। নাও 85 1.2 L, দ্য মাস্টারপিস। ওফ, ইটস সো হেভি। মানে এটা হলো 70-200 এর থেকে মনে হয় অল্প কিছু গ্রাম কম অ্যাকচুয়ালি। মানে এটা একেবারেই লাইট লেন্স না, খুবই হেভি একটা লেন্স। New smell. Now this is the lens. কোয়াইট হেভি, হ্যাঁ, দেখতেও খুব সুন্দর। ও এখানে আরেকটা হলো এটা ফুল টাইম ম্যানুয়াল ফোকাস, মানে এটা অটোতে রেখেও ম্যানুয়ালি ফোকাস করা যায়। খুবই ব্যাটারি, মানে ভিডিওর জন্য খুব ভালো যারা ভিডিও করতে চায়, আর এমনি ম্যানুয়াল ফোকাসের জন্য ভালো। যদিও আমরা ম্যানুয়াল ফোকাস করব না, যেহেতু আমাদের অটো ফোকাস অলরেডি আছে। মানে ফটোগ্রাফির ক্ষেত্রে ম্যানুয়ালের থেকে অলওয়েজ ইজি অ্যান্ড প্রেফারেবল হলো অটো ফোকাস। এটার আরও একটা জিনিস হলো, এটা হলো আমরা এখানে ঘোরালেও
এটা জাস্ট আমরা এখান থেকে কমেন্ট দিব, আর জিনিসটা মোটরটা ইলেকট্রনিকই ঘুরবে, যেটা আর অন্যান্য লেন্সের টেকনোলজি থেকে একটু আলাদা। কারণ এইটা হলো যদি আমি মানে ক্যামেরার পাওয়ার যদি অফ রাখি, এরপর যদি এটা ঘুরাই, ভিতরের মোটর কিন্তু ঘুরবে না, মানে আমি ফোকাস করতে পারবো না। মানে ক্যামেরা অন করতে হবে, ক্যামেরা থেকে লেন্স পাওয়ার পাবে, দেন আমরা ম্যানুয়াল কাজ করতে পারবো কিংবা লেন্সেরই করতে পারবো। যেমন এটা লেন্সের ব্যারেলের ভিতর থেকে একটু এক্সটেন্ড হয়, সেটা যদি আমি ক্যামেরা অফ করে রাখি ওটা এক্সটেন্ড অবস্থায় থাকবে, ওটা কিন্তু আর ভিতরে যাবে না। ওই সময় আমাদের ক্যামেরার পাওয়ার অন করে এটাকে ক্যাপ লাগায় ফোকাস করে কিংবা ম্যানুয়ালি এটার এক্সটেন্ড ভার্সনটা ভিতরে রেখে তারপর ক্যামেরা অফ করতে হবে, না হলে ওটা এক্সটেন্ড করাই থাকবে। আমরা এখন দেখবো হুড লাগানো অবস্থায় এটা কেমন লাগে। দেখছেন এরকম করে লেগে যাবে। আবার হুড দিয়েও এটা ফোকাস করা যায়, মানে হুডটাও যদি আমরা ঘুরাই তাহলেও পুরো লেন্সটা ঘুরবে। এই হলো ফুল লেন্সটা, খুবই সুন্দর দেখতে। যাই হোক, হার্ডওয়্যার নিয়ে আমরা খুব বেশি কথা বলি, এটা অ্যাকচুয়ালি ঠিক না। লেন্স সুন্দর হোক আর না হোক, এই লেন্স দিয়ে ছবিটা কতটা সুন্দর হয় দ্যাট ইজ ইম্পর্টেন্ট। আর আমার মনে হয় না যে এটার থেকে সুন্দর কোনো ছবি পুরা ওয়ার্ল্ডে অন্য কোনো লেন্স প্রডিউস করতে পারে। এখন সেটা জাইজ হোক, লাইকা হোক, আরও রেপুটেড অনেক কোম্পানি আছে যারা লেন্স বানায়। হ্যাঁ, ম্যানুয়ালি আরও অনেক বেটার কম এফ এর অ্যাপারচারের লেন্স আছে, কিন্তু 1.2L মানে এল তো ক্যাননের, মানে 1.2 অ্যাপারচারের আর কোনো লেন্স আছে কিনা আমি জানি না। আর এর থেকে সুন্দর কোনো ছবি প্রডিউস করা লেন্স আছে কিনা এটাও আমি জানি না। এটা হলো পুরো বিউটি বিস্ট একটা, মানে এটা দিয়ে অ্যাকচুয়ালি মানে পুরা মানে এমন মুখে আসবে যে পিছনে মনে হবে বাটার। আর হ্যাঁ, এটা খুবই একটা চ্যালেঞ্জিং 1.2-তে ফোকাস রাখা। 1.2-তে যদি আপনার ফোকাস ডিস্টেন্স থাকবে মানে খুবই সামান্য, তো ওইখানে সাবজেক্টকে ঠিক করে রাখা, ডেপথ অফ ফিল্ড নিয়ে প্রবলেম হতে পারে। এটা প্র্যাকটিসে ঠিক হয়ে যাবে, এটা আমি মনে করি না তেমন কোনো ইস্যু। আরও বড় ব্যাপার হলো এটা 1.2 থেকেই শার্প, মানে পুরোপুরি ইউজেবল পিকচার আপনি 1.2-তে তোলার পরও। আর ফোকাস স্পিডের যে কথাটা বললাম, হ্যাঁ এটা ফোকাস স্পিড একটু স্লো, 70-200-এর থেকে স্লো, কিংবা অন্যান্য আরও ফাস্ট লেন্স আছে, কিন্তু এটা স্পোর্টস ফটোগ্রাফির জন্য না। এখন আপনি যদি কোনো বেবি, অ্যানিম্যাল কিংবা স্পোর্টস ফটোগ্রাফি করতে চান, ওইটার জন্য আপনার এই লেন্স না। এই লেন্স শুধু আপনি পোর্ট্রেটের জন্য। এখন আপনার বেশিরভাগ পোর্ট্রেট হিউম্যানের নর্মাল নেচারে খুব বেশি নড়াচড়া করে না। এরপর আপনি বেশিরভাগ যদি ফ্যাশন ফটো, ওয়েডিং ফটো করতে চান, ওইখানে বেশিরভাগই দেখা যায় পোজ পিকচার, মানে আপনি ওইখানে স্টেজ করছেন, ওকে কিছু বলছেন, ও আপনার জন্য ওয়েট করতেছে, ও চলে যাচ্ছে না। তো আমি মনে করি না ফোকাস স্পিড যে একটু স্লো এটা কোনো ম্যাটার করে। আর আরেকটা হলো 1.2-তে যদি প্রবলেম হয়, ওইখানে 1.8-এও করা যেতে পারে। এখানে এফটা তো অনেক বড় একটা ব্যাপার। এরপরে ওইখানে যে গ্লাসগুলো আছে সেগুলো হলো খুবই লাক্সারি, খুবই খুবই ভালো, মানে খুবই হাই লেভেলের গ্লাস, যেগুলো হলো অন্যান্য এল সিরিজের মানে ক্যাননের লেন্সে ইউজ করা হয় না। তো ওদিক থেকেও এটা একটা মাস্টারপিস, মানে বেটার কন্ট্রাস্ট, বেটার কালার, সব কিছুই। এই লেন্সের আরও অনেক রিভিউয়ার আছে যারা রিভিউ করেছে, তো ওগুলাও আপনারা দেখতে পারবেন। আর এরপরেও এটা আমাদের ফার্স্ট আনবক্সিং ভিডিও ছিল। এরপরে এইটা ভার্সেস 70-200, তারপর আরও অনেক কিছু মানে আমরা নিয়ে আসবো সামনে। তো এটার জন্য আপনাদের সাপোর্ট দরকার। প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার, আমার পেজকেও শেয়ার করবেন, সেটা হলো ওয়েডিং শ্যাডো, facebook.com/wedding shadows, আর আমাদের ওয়েবসাইট হলো wedding-shadows.com। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন আর দোয়া করবেন যাতে নেক্সট আরও এরকম আনবক্সিং কিংবা টিউটোরিয়াল কম্পেয়ারের ভিডিও করতে পারি। থ্যাংক ইউ।